আপনার মোবাইলে যে কোনো নাম্বার থেকে কল আসলে একটি রিংটোনেই সবসময় বাজে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করে রাখতে পারবেন। ফলে আপনার মোবাইলে যখন কল আসবে এবং সবাই দেখবে আলাদা আলাদা রিংটোন সবসময় বাজছে, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আশা করি এই অসাধারণ কাজটি এখনই আপনার মোবাইলে করে নেবেন। ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে আমি উৎসাহ পাবো। মোবাইলের ডায়াল প্যাড এবং কন্ট্রাক্টস এই দুইটি অ্যাপ থেকে যে কোনো একটি অ্যাপ ওপেন করবেন। আমি ডায়ালার অ্যাপটি ওপেন করলাম। কোনো নাম্বার যদি আপনার মোবাইলে সেভ না থাকে তাহলে সেই নাম্বারের জন্য আলাদা রিংটোন সেট করতে পারবেন না। তাই আপনার প্রথম কাজ হচ্ছে কোনো নাম্বার আনসেভ থাকলে সেই নাম্বারটি সেভ করে নেওয়া। আমি অলরেডি মোবাইলে অনেক নাম্বারই সেভ করে রেখেছি, আশা করি আপনার মোবাইলেও সেভ আছে। টেকন বাংলা নাম দিয়ে একটি নাম্বার আমি সেভ করে রেখেছি। এই নামের পাশে দেখতে পাচ্ছেন একটি আইকন, যে কোনো নামের পাশে একটি আইকন দেখতে পাবেন। নাম্বারটি সেভ করলে নামের পাশে আইকনটি শো হবে, আপনি এই আইকনে ক্লিক করবেন। নাম্বারের ডিটেলস এখানে চলে এসেছে। এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা থাকলে ইমো কিন্তু শো হতো। উপরের দিক থেকে এখন আপনি 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর সেট রিংটোন এই সেটিংসে ক্লিক করবেন। সেট রিংটোন সেটিংসে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন সিস্টেম রিংটোনস। আপনার মোবাইলে ডিফল্টভাবেই কিন্তু অনেক রিংটোন এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে যে কোনো রিংটোন সেট করে দিতে পারবেন এই নাম্বারের জন্য। আর যদি আপনার মোবাইলে মিউজিক অথবা রেকর্ডিং রিংটোন হিসেবে ব্যবহার করতে চান তাহলে অন দিস ডিভাইসে ক্লিক করবেন। অন দিস ডিভাইসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে মিউজিক এবং রেকর্ডিংস দুইটি অপশন দেখতে পাবেন। রেকর্ডিংসে ক্লিক করে আপনি এখান থেকে চাইলে রেকর্ডও রিংটোন হিসেবে ব্যবহার করতে পারেন। আর মিউজিক এখানে সব দেখতে পাবেন মিউজিকে ক্লিক করে। আশা করি খুব সহজেই এখন আপনি রিংটোন সেট করে দিতে পারবেন। প্রত্যেকটি নাম্বারে যেহেতু একই সিস্টেমে রিংটোন সেট করতে হবে, তাই আমি আলাদা আলাদাভাবে আপনাকে দেখাবো না। আপনি কিন্তু সেমভাবে প্রত্যেকটি মোবাইলের সেভ নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করে দিতে পারবেন। আশা করি বিষয়টি একদম সহজভাবে বুঝতে পেরেছেন। তবু যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরকম ভিডিও প্রতিদিন পেতে আপনার প্রিয় টেকন বাংলা চ্যানেলের সাথেই থাকবেন।